এই যে হালকে ওর দাদা, ওর ছোট দাদা প্যান্ট বানিয়ে পরিয়ে দিয়েছে। প্যান্টু পরে যা, প্যান্টু বাবা, দাদা প্যান্টু পরিয়ে দিয়েছে। কলার খোসা কেউ খায়? কলা টলা খেয়ে এখন খোসা নিয়ে এসে কোনো মানে আছে? প্যান্টুটা দেখি। প্যান্টু খোলার জন্য ব্যস্ত দেখ। তুই তো ঘামিয়ে গেছি ওকে প্যান্ট পরাতে গিয়ে। ও মাম্মা, মাম্মা তুমি প্যান্ট পরেছো? দেখি প্যান্টটা দেখি। আরে বাবা, আরে বাবা, আরে বাবা রে, প্যান্ট পরেছি রে, গুতা প্যান্ট পরেছি রে। ভালো প্যান্ট বানিয়ে দিয়েছে দাদা, পটি হিসু কোনো কিছুতে অসুবিধা হবে না। লেজটা এখান থেকে এটা কি পড়েছো? ও আমার সোনা কিউট কিউট বাচ্চা, তুমি এটা কি পড়েছো? ওলে বাবা কি সুন্দর মানিয়েছে তো। মাম্মা কি সুন্দর প্যান্টু, কি সুন্দর প্যান্টু। কিন্তু আমি জামা প্যান্টু পরতে চাই না। ও তো জামা প্যান্ট পরতেই চায় না। পয়লা বৈশাখে তো একটা নতুন জামা কিনতে হবে। আবার দুষ্টুমি হচ্ছে, আবার দুত্তু দুত্তু হচ্ছে। যাও ছাদে গিয়ে একটু ঘুরে এসো, যাও বাবা, ছাদে গিয়ে একটু ওয়াক করে আসো, যাও যাও মা। ও খুলে ফেলবো, টেনে একটু বাদেই ছিঁড়ে ফেলবো। আই দেখ, আই দেখ, আই দেখ। ছেড়ে না, দাদা অত সুন্দর করে বানিয়ে দিয়েছে। ছেড়ে না বাবা, ছেড়ে না। সুন্দর সুন্দর, স্মার্ট লাগছে তো, স্মার্ট স্মার্ট লাগছে তোমাকে, সোনটা বুড়ো। সুন্দর জামা, এই সুন্দর প্যান্ট। জামা পরবে একটা, জামা জামা গরম না, এখন জামা পরতে হবে না। থাক, যাও এসিতে গিয়ে বসো বাবা, যাও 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 যাও, যাও এসিতে গিয়ে বসো, যাও চলো চলো, যাও এসিতে গিয়ে বসো, গরম লাগছে না? হ্যাঁ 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 করছো। কলার খোসা গাইছে, কলার খোসাগুলো এখানে ফেলেছ, কেউ পড়লে পরে দুম পাতাস হয়ে যাবে। কলার খোসা যেখানে যেখানে ফেলে। চলো চলো চলো, না হাওয়া আসছে সুন্দর।